Dear students, I am Sarwar Murshid, Assistant Professor English, Rajbari Government College, Rajbari. Welcome to online class conducted by Rajbari Government College. For the students of 11th class, we have selected 4 grammatical items from second paper, and your terminal question will include these 4 grammatical items. These 4 items are right form of verbs, completing sentences, modifiers, last of all use of prepositions. Today I will discuss on completing sentences. In your question paper, you will find 10 incomplete sentences, and you will have to complete these sentences. To complete the sentences, 2 things are very necessary for you. One is phrases, and another is clauses. To complete the sentences, both phrases and clauses are very important. I would like to discuss on these 2 topics today. Have you any idea about phrase? Phrase is a group of words that make a sense, but not complete sense. We can say a group of words that make a sense but not complete sense is called a phrase. Clause is a part of long sentence having a subject and a predicate. Then what is the difference between phrase and clause? There is no finite verb in phrases. This is the main difference. There is no finite verb in phrases, and so we cannot call any phrase a sentence. On the other hand, a clause has both subject and predicate, and every clause has a finite verb, and a clause is characterized by a sentence. There are various types of phrases: noun phrase, adjective phrase, adverbial phrase, prepositional phrase, conjunctional phrase, interjectional phrase. Sorry, dear students. Present participle phrase, past participle phrase, to infinitive phrase, etc. Firstly, noun phrase. We all know noun. We all know what noun is. Noun is the name of something. Then, noun phrase is a group of words that functions like a noun. A noun phrase can be a subject, a noun phrase can be an object, a noun phrase can be used as the appositive.
a man of letters. He is a man of letters. Here, a man of letters is a noun phrase. It is functioning as the object of the sentence. Time and tide wait for none. Time and tide, a noun phrase. Bread and butter is my favorite food. Bread and butter is noun phrase. Then, adjective phrase. We know all what is an adjective. Adjective is a word that qualifies noun or pronoun. The girl with blue shirt. The girl with blue shirt is my sister. Here, with blue shari is qualifying the girl. I mean, the blue shari, with the blue shari is functioning as the adjective, and so it is an adjective phrase. Then, verbal phrase functions as a verb. My mother looks after me. Here, looks after is functioning as the verb, and so it is a verbal phrase. I am discussing in brief as to complete the sentence. We need phrases and clauses, and I would like to discuss briefly. Then, prepositional phrase. Preposition. Pre plus position. Preposition. Noun ba pronoun er purbe boshe. He went to college in spite of his illness. In spite of. Kar age bosheche ekhane? Of his illness. Preposition er kaj korche. I went there on behalf of my father. On behalf of my father, aage boshechi preposition er kaj korchi. Conjunctional phrase. The thief left as soon as he saw the police. As soon as well as much as. Eigulo sob prepositional phrase. Adverbial phrase. Function as the adverb er kaj kore. He mentioned kore when, how, where, mention kore. She speaks in a loud voice. In a loud voice, ki bhabe kotha bole she? In a loud voice e kotha bole. Adverbial phrase. Place bujhay. Children are playing in the field. In the field. Shomoy bujhay. She went to college. She went to college in the morning. In the morning. Erokom aro bibhinno form ache. Adverbial phrase. Present participle phrase. Muloto present participle phrase ebong adjective phrase eki phrase. Present participle verb er ing form. Ja noun ke ba pronoun ke qualify kore. I mean subject ba object ke qualify kore. I saw a girl reading a book. Reading a book is qualifying a girl. Walking in the morning, I feel fresh. Here, walking in the morning is qualifying I. That is the subject. That is the pronoun I. Past participle phrase. Past participle phrase, adjective phrase, muloto. My mobile phone. Made in China, looks very nice. Made in China is qualifying my mobile phone. It is called past participle phrase. Then, two infinitive phrase. What is two infinitive? Two plus verb present form. Two infinitive. Two infinitive phrase. I went there to meet him.
এখানে এই টু মিট হিম টু হিট মিট ইন ফ্রেন্স আই ওয়েন্ট টু মার্কেট টু বাই এ বুক টু বাই এ বুক টু ইনফিনিটি ফ্রেস তো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্লোজের ব্যবহার গুলো আসলে কমপ্লিটিং সেন্টেন্স করতে হলে ক্লোজ গুলো সম্পর্কে ভালো জানতে হবে আমি একটু আগেই বললাম যে ক্লোজ কি ক্লোজ হচ্ছে একটা বড় সেন্টেন্স এর অংশ যেখানে একটা সাবজেক্ট আছে একটা প্রেডিকেট আছে ক্লোজ ইজ এ পার্ট অফ এ লং সেন্টেন্স হ্যাভিং এ সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট সাবজেক্ট আছে প্রেডিকেট আছে এবং এর মধ্যে ফিনিট ভার্ব আছে যে কারণে আমরা ক্লোজ কে সেন্টেন্স বলতে পারি তো আই নো দা বয় হু কেম হিয়ার ইয়েস্টারডে এটা একটা লং সেন্টেন্স বড় সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স আই নো দা বয় হু কেম হিয়ার ইয়েস্টারডে কমপ্লেক্স সেন্টেন্স এখানে দুটো ক্লোজ আছে আই নো দা বয় একটা ক্লোজ আর একটা ক্লোজ হু কেম হিয়ার ইয়েস্টারডে এই দুটো ক্লোজের মধ্যে আবার একটা আছে প্রিন্সিপাল ক্লোজ কোনটা প্রিন্সিপাল ক্লোজ যেটা স্বাধীন অর্থ প্রকাশের জন্য অন্যের উপর নির্ভরশীল নয় আমি যদি বলি আই নো দা বয় সিম্পলি আমি বালকটিকে চিনি নির্ভরশীল নয় কারোর সাথে আমি যদি বলি হু কেম হিয়ার ইয়েস্টারডে যে এখানে গতকাল এসেছি যে এখানে গতকাল এসেছিল যেটা কি যেটা হচ্ছে দা বয় কেম হিয়ার ইয়েস্টারডে তাহলে আমরা দেখছি এই প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া সাবঅর্ডিনেট ক্লোজ অর্থ প্রকাশ করতে পারছে আমি যদি বলি হু কেম হিয়ার ইয়েস্টারডে এটা কমপ্লিট মিনিং এখানে আমি এক্সপ্রেস করতে পারছি না যদিও এখানে একটা সাবজেক্ট আছে হু এখানে একটা ইনট্রানজিটিভ ভার্ব আছে কেম অ্যাডভার্বিয়াল আছে হিয়ার ইয়েস্টারডে কিন্তু এটা কমপ্লিট অর্থ প্রকাশ করতে পারছে না উইদাউট দ্য হেল্প অফ প্রিন্সিপাল ক্লজ কিন্তু আমি যদি বলি আই স এ বয় আই সাবজেক্ট স ট্রানজিটিভ ভার্ব এ বয় অবজেক্ট এটা কমপ্লিট অর্থ প্রকাশ করছে এটা প্রিন্সিপাল ক্লজ ক্লোজ প্রধানত তিন প্রকার আমরা জানি প্রিন্সিপাল ক্লোজ সাবঅর্ডিনেট ক্লোজ ও অর্ডিনেটিং ক্লোজ তো এখানে কোঅর্ডিনেটিং ক্লোজটা ব্যবহার হয় কম্পাউন্ড সেন্টেন্স আর আমরা কমপ্লেক্স সেন্টেন্স নিয়ে মূলত ডিল করব এই কমপ্লেক্স সেন্টেন্সে প্রিন্সিপাল ক্লোজ এবং সাবঅর্ডিনেট ক্লোজ একটা প্রিন্সিপাল থাকে একটা কমপ্লেক্স সেন্টেন্সে এর সাথে এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে কমপ্লেক্স সেন্টেন্স প্রিন্সিপাল ক্লোজ আমরা জানলাম যে ক্লোজ অন্যের উপরে নির্ভরশীল নয় আর সাবঅর্ডিনেট ক্লোজ যে ক্লোজ প্রিন্সিপাল ক্লোজের উপর নির্ভরশীল প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না সেটা হচ্ছে সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট ক্লোজ আবার তিন প্রকার অ্যাজেক্টিভ ক্লোজ অ্যাডভার্বিয়াল ক্লোজ নাউন ক্লোজ অ্যাজেক্টিভ ক্লোজ অ্যাডভার্বিয়াল ক্লোজ নাউন ক্লোজ এই তিন প্রকার প্রত্যেকটা সেন্টেন্সে কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে তার সাথে হয় একটা নাউন ক্লোজ না হয় অ্যাডজেক্টিভ ক্লোজ না হয় একটা অ্যাডভার্বিয়াল ক্লোজ থাকবে এই যে তিন প্রকার সাবঅর্ডিনেট ক্লোজের কথা আমি বললাম নাউন অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বিয়াল এই তিনটা ক্লোজ সম্পর্কে যদি ভালো ধারণা থাকে স্পষ্ট ধারণা থাকে তো কমপ্লিট সেন্টিং সেন্টেন্সটা খুব সহজ হয়ে যায় কারণ কমপ্লিটিং সেন্টেন্স গুলোতে এই ক্লোজের ব্যবহারটাই মেইনলি দেয়া থাকে যে স্টুডেন্টসরা স্টুডেন্ট যারা তারা আছে যারা আছে তারা ক্লোজের ব্যবহার কতটুকু পারে না তো এই সেন্সটা জানার জন্য আমাদের এই কোশ্চেন গুলো এইভাবে সেট করা হয় তো আমি বোঝার সুবিধার্থে প্রথমে আমি অ্যাডভার্বিয়াল ক্লোজটা আলোচনা করবো আমি তো যেহেতু এটা একটু সহজ এবং এটা আগে আলোচনা করছি আমি তো অ্যাডভার্বিয়াল ক্লোজ যেটা তো অ্যাডভার্বিয়াল ক্লোজ তো আসলে এর সাথে অ্যাডভার্ব নামটা আছে তো অ্যাডভার্বের বৈশিষ্ট্য তো থাকতেই হবে অ্যাডভার্বটা কি অ্যাডভার্ব হচ্ছে ওয়ার্ড যে ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ কে কোয়ালিফাই করে ভার্ব কে কোয়ালিফাই করে এবং কখনো কখনো একটা অ্যাডভার্ব আর একটা অ্যাডভার্ব কেও কোয়ালিফাই করে তাহলে আমরা যে ওয়ার্ড অ্যাডজেক্টিভ ভার্ব এমনকি অন্য একটি অ্যাডভার্ব কে কোয়ালিফাই করে তাকে অ্যাডভার্ব তো কোন ক্লোজ যখন অ্যাডভার্বের কাজ করবে অ্যাডভার্বের কাজটা কি অ্যাডজেক্টিভ কে কোয়ালিফাই করা
অ্যাডভার্বকে কোয়ালিফাই করা, ভার্বকে কোয়ালিফাই করা। তাহলে কোন ক্লোজ যখন অ্যাডজেক্টিভ ভার্ব বা অন্য একটি অ্যাডভার্বকে কোয়ালিফাই করবে তখন সেটাকে আমরা অ্যাডভার্বিয়াল ক্লোজ বলবো আমরা। তো এই অ্যাডভার্বিয়াল ক্লোজের অনেকগুলো ফর্ম আছে। যে প্রথমে আমি যদি বলি যে অ্যাডভার্বিয়াল অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ টাইম, অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ টাইম টাইম নির্দেশ করে যে অ্যাডভার্বিয়াল ক্লোজ গুলো, এখানে বিভিন্ন কনজাংশন ব্যবহার হয় অ্যাডভার্বিয়াল ক্লোজ, যেমন আমরা হোয়েন ব্যবহার করতে পারি, হোয়েন আই ওয়াজ 5 years old, হোয়েন আই ওয়াজ 6 years old, আমার বয়স যখন 6 বছর ছিল, আই ওয়েন্ট টু এ প্রাইমারি স্কুল, আমি একটি প্রাইমারি স্কুলে গিয়েছিলাম। তো এখানে হোয়েন আই ওয়াজ 5 years old এটা একটা অ্যাডভার্বের কাজ করছে। এটা আই ওয়েন্ট টু এ প্রাইমারি স্কুল এট 5, এট দ্য এজ অফ 5, এখানে অ্যাডভার্বের কাজ করছে হোয়েন আই ওয়াজ 5 years old। দেন হোয়াইল ব্যবহার আমরা করতে পারি, হোয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য গার্ডেন আই স বার্ড ফ্লাইং দ্য স্কাই, হোয়াইল ব্যবহার করতে পারি। আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করতে পারি অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ টাইমে, অ্যাজ সুন অ্যাজ উই স আওয়ার টিচার উই স্টুড আপ, আমরা উঠে দাঁড়ালাম। আমরা আরো ব্যবহার করতে পারি বিফোর আফটার ব্যবহার করতে পারি, দ্য প্যাশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম, দ্য প্যাশেন্ট ডাইড আফটার দ্য ডক্টর হ্যাড কাম। আমরা টিল আনটিল ব্যবহার করতে পারি, আই নার্সড মাই মাদার টিল শি রিকভার্ড কমপ্লিটলি, আই শ্যাল বি ওয়েটিং ফর ইউ টিল ইউ কাম, আমরা টিলের ব্যবহার করতে পারি। তো টাইমের বিষয়টা আসছে, তবে রিজন রিজন রিজনের বাংলা কি, রিজনের বাংলা হচ্ছে কারণ, কারণ নির্দেশ করে যে অ্যাডভার্বিয়াল ক্লোজ গুলো, সেটাকে অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ রিজন বলা হয়, অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ রিজন বলা হয়। রিজনের মধ্যে কি আছে, কোন ব্যবহার করতে পারি আমরা, কনজাংশন ব্যবহার করতে পারি, বিকজ ব্যবহার করতে পারি আমরা, আই কুড নট গো টু কলেজ বিকজ আই ওয়াজ ইল হতে পারে, বিকজ এর ব্যবহার, সিন্স এর ব্যবহার হতে পারে, সিন্স দ্য ওয়েদার ওয়াজ রাফ, ইউ নো টুডেজ ওয়েদার ইজ ভেরি রাফ, ফগি ওয়েদার টুডে, I could not go outside as the weather was foggy today. I cannot, I'm present tense bolchi, I cannot go outside today because the weather is foggy, because it is a foggy winter morning. Region e byabohar ta ami dekhailam. Condition, অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ কন্ডিশন যদি আমরা চিন্তা করি, কন্ডিশন কি, শর্ত অবস্থা বোঝাতে, তো এখানে ইফ এর ব্যবহারটা করা হয়, আনলেস এর ব্যবহার করা হয়, আনলেস এবং ইফ ব্যবহার করে এই অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ কন্ডিশনের সেন্টেন্স করা হয়। ইফ এর ব্যবহারের আবার তিনটা কন্ডিশন আছে, থ্রি কন্ডিশন আমরা যেটা বলি। ফার্স্ট কন্ডিশনটা কি, ফার্স্ট কন্ডিশন হচ্ছে কোন সেন্টেন্সে ইফ যুক্ত অংশ প্রেজেন্ট টেন্স হলে অন্য অংশ ফিউচার টেন্স হয়। আমি একটু উদাহরণ বলছি, ইফ ইউ কাম আই উইল হেল্প ইউ। আবার ইফ যুক্ত অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, অন্য অংশে উড কুড বা মাইট বসে, ইফ ইউ কেম আই উড হেল্প ইউ, আই কুড হেল্প ইউ, আই মাইট হেল্প ইউ। আবার এই সেন্টেন্সটাই যদি ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট হয়, অন্য অংশে উড হ্যাভ কুড হ্যাভ মাইট হ্যাভ হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, কিভাবে হবে, ইফ ইউ হ্যাড কাম আই উড হ্যাভ হেল্পড ইউ। এই হচ্ছে তিনটা কন্ডিশন, থ্রি কন্ডিশন বলা হয়। এই থ্রি কন্ডিশন এর বাইরেও একটা বিষয় আছে, ইফ যুক্ত অংশ প্রেজেন্ট টেন্স হলে অন্য অংশ ইম্পারেটিভ সেন্টেন্স হতে পারে। তোমরা অনেক হয়তো এটা জানো না, তো ইফ যুক্ত অংশ প্রেজেন্ট টেন্স হলে অন্য অংশ ইম্পারেটিভ সেন্টেন্স হতে পারে। ইফ ইউ আর হাংরি, ইফ ইউ আর হাংরি হ্যাভ এ ব্যানানা, তুমি যদি ক্ষুধার্ত হও তবে একটা কলা খাও। ইফ দ্য শার্ট ইজ ডার্টি, শার্ট যদি ময়লা হয় নোংরা হয়, ওয়াশ ইট, এটাকে পরিষ্কার কর, এইভাবে হতে পারে। দেন অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ কনসেশন, মেনে নেয়া, কোনো কিছুকে মেনে নিয়ে কোনো কিছু করা,
a concession. A concession যেটা অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ কনসেশন এখানে ব্যবহার হয় দো বা অল দো ব্যবহার হয়। কি হয়? দো বা অল দো। অল দো আই ওয়াজ ইল আই ওয়েন্ট টু কলেজ, দো দো হি ওয়াজ পোর হি বট এ কার। তো দো অল দোর মধ্যে মূলত কোনো পার্থক্য নেই, তোমরা দো অল দো যে কোনোটা ব্যবহার করতে পারো। Then, adverbial clause of purpose. Adverbial clause of purpose. Purpose, উদ্দেশ্য। এখানে আমরা so that বা in order that ব্যবহার করে adverbial clause of purpose তৈরি করব। I went to Brazil so that I could enjoy World Cup football. I went to Brazil so that I could enjoy World Cup football. So that is ব্যবহার। আমি ব্রাজিলে গিয়েছিলাম যাতে করে আমি বিশ্বকাপ ফুটবলটা দেখতে পারি। I live in village, আমি গ্রামে বাস করি, in order that I can enjoy natural beauty. Dear students, adverbial clause of result. Result বলতে আমরা কি বুঝি? ফল। একটা পরিপ্রেক্ষিতে আর একটা ফল। The tea was so hot, চা এত গরম ছিল, that it burnt my tongue, আমার জিহ্বা পুড়িয়ে ফেলেছে এই চা। I was so weak that I could not walk, আমি হাঁটতে পারি। তো এখানে so ব্যবহার হয়, তারপরে dots শেষে গিয়ে আবার that ব্যবহার হয়। তো আমরা ব্যবহার করে অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ রেজাল্ট এর সেন্টেন্স করতে পারি। তদ্রূপ ভাবে অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ ডিগ্রি, অ্যাডভার্বিয়াল ক্লোজ অফ কম্পারিজন এর সেন্টেন্স আমরা করতে পারি। এখন অ্যাজেক্টিভ ক্লজ, যে ক্লজ অ্যাজেক্টিভ এর কাজ করে, যে ক্লজ অ্যাজেক্টিভ এর কাজ করে সেটাই হচ্ছে অ্যাজেক্টিভ। অ্যাজেক্টিভ এর কাজ কি? নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করা। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করা। এখানে অ্যাডজেক্টিভ ক্লোজ নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে। এই অ্যাডজেক্টিভ ক্লোজে রিলেটিভ প্রোনাউন ব্যবহার হয়। রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে আমরা অ্যাডজেক্টিভ ক্লোজ তৈরি করতে পারি। তোমাদের কি কোনো ধারণা আছে রিলেটিভ প্রোনাউন সম্পর্কে? হ্যাভ ইউ এনি আইডিয়া? হ্যাঁ, রিলেটিভ প্রোনাউন যে ওয়ার্ড বাক্যে অবস্থিত কোন, যে ওয়ার্ড বাক্যে অবস্থিত কোন নাউন বা প্রোনাউনের পরিবর্তে ব্যবহৃত হয়, পূর্বে উল্লেখিত কোন নাউন বা প্রোনাউনের সাথে সম্পর্ক স্থাপন করে, সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এই রিলেটিভ প্রোনাউনের মধ্যে দুটো জিনিস আমরা দেখি, একটা হলো রিলেটিভ আত্মীয় বা সম্পর্ক। তাহলে অবশ্যই রিলেটিভ প্রোনাউনের মধ্যে আত্মীয় সম্পর্কের একটা বিষয় থাকে। দেন এটা প্রোনাউন, আর মিন নাউনের পরিবর্তে বসে। আমি যদি দুটো সেন্টেন্স বলি, আই নো দা ম্যান, আমি লোকটিকে চিনি, হি ইজ এ টিচার, সে একজন শিক্ষক। এই দুটো সেন্টেন্সকে যদি আমি একসাথে করে বলতে চাই, আই নো দা ম্যান হু ইজ এ টিচার, I know the man who is a teacher. এই হুটা কার পরিবর্তে বসলো? হির পরিবর্তে বসলো, দি ম্যান এর পরিবর্তে বসলো। তো আই নো দা ম্যান হু ইজ এ টিচার, এই হুটা আগের যে দি ম্যান, দি ম্যানের সাথে কি করলো? দি ম্যানের সাথে সম্পর্ক স্থাপন করলো। তো আমাদের একটা কথা মনে রাখতে হবে, অ্যান্টিসিডেন্ট যেটাকে বলা হয়, পূর্বপদ, একটা শব্দ আছে অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ, যখনই একটা রিলেটিভ প্রোনাউন বসবে তার আগে অবশ্যই একটা অ্যান্টিসিডেন্ট বসবে। অ্যান্টিসিডেন্ট ছাড়া সঠিকভাবে রিলেটিভ প্রোনাউনে ব্যবহার হবে না। তো যাই হোক, আমরা অ্যান্টিসিডেন্ট ডিটেইল যাব না। আমরা তো রিলেটিভ প্রোনাউন ব্যবহৃত হয়। প্রত্যেকটা রিলেটিভ প্রোনাউনের আবার তিনটা করে ফর্ম থাকে, সাবজেক্ট ফর্ম, অবজেক্ট ফর্ম, পজেসিভ ফর্ম। এইগুলো আমরা যখন সাবজেক্ট হিসেবে বসাবো তখন সাবজেক্ট ফর্ম বসবে, যখন অবজেক্ট হিসেবে বসবো অবজেক্ট ফর্ম বসবে, যখন পজেসিভ হিসেবে বসবো তখন পজেসিভ ফর্ম।
যে আমাদের নেগেটিভ প্রোনাউন গুলোর মধ্যে কি আছে, হু হুইজ দ্যাট, হু হুইচ দ্যাট। প্রথমে আমি বলছি যে রিলেটিভ প্রোনাউন অ্যাজেক্টিভ ক্লোজে সাবজেক্ট হিসেবে, অ্যাজেক্টিভ ক্লোজের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। কি হিসেবে ব্যবহৃত হয়? সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আমি যদি বলি আই নো দ্য ম্যান, আগের উদাহরণটাই আমি বলি, আই নো দ্য ম্যান হু ইজ এ টিচার, আই নো দ্য ম্যান হু ইজ এ টিচার। এখানে আই নো দ্য ম্যান প্রিন্সিপাল ক্লোজ, হু ইজ এ টিচার অ্যাজেক্টিভ ক্লোজ, হু হচ্ছে অ্যাজেক্টিভ ক্লোজের সাবজেক্ট। দেন অ্যাসেক্টিভ ক্লোজ, অ্যাসেক্টিভ ক্লোজ এ রিলেটিভ প্রোনাউন অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। কিভাবে কি ব্যবহৃত হয়? অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আমি উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। দ্য বুক দ্যাট আই লস্ট ইয়েস্টারডে, দ্য বুক দ্যাট আই লস্ট ইয়েস্টারডে ইয়েস্টারডে ওয়াজ ভেরি ইন্টারেস্টিং। এখানে প্রিন্সিপাল ক্লোজ হচ্ছে দ্য বুক ওয়াজ ভেরি ইন্টারেস্টিং, আর অ্যাডজেক্টিভ ক্লোজ হচ্ছে দ্যাট আই লস্ট ইয়েস্টারডে। এই ক্লোজের সাবজেক্ট হচ্ছে আই, আর দ্যাট হচ্ছে বুক কে বোঝাচ্ছে, তো এটা অবজেক্টের কাজ করছে। তো দেন তো অ্যাডজেক্টিভ ক্লোজে পজেসিভের কাজও করে আমরা জানি, তো সেটা আমি উদাহরণ হিসেবে বলছি যে রিনা ইজ মাই ফ্রেন্ড হুজ ফাদার ইজ এ ডক্টর, হুজ ফাদার ইজ এ ডক্টর। এটা অ্যাডজেক্টিভ ক্লোজ পজেসিভ হিসেবে ব্যবহৃত হলো। তো আমি এখন একটু নাউন ক্লোজে যাব, তো নাউন ক্লোজে আমি যাব, নাউন ক্লোজে যাব। এর আগে আমাদের নাউন সম্পর্কে তো আমরা আগে জেনেছি যে কিসের কাজ করে, সাবজেক্ট অবজেক্টের কাজ করে নাউন ক্লোজে। তো এই নাউন ক্লোজ একটা কমপ্লেক্স সেন্টেন্সের ভিতরে সাবজেক্টের কাজ করে, আবার কখনো কোনো অবজেক্টের কাজ করে। তো আমরা সাবজেক্টের কাজ একটু দেখি। আমরা সাবজেক্টের কাজ হচ্ছে, আমি যদি বলি দ্যাট দ্যাট শেখ হাসিনা, দ্যাট শেখ হাসিনা ইজ অ্যান কম্পিটেন্ট প্রাইম মিনিস্টার ইজ নোন টু অল, দ্যাট শেখ হাসিনা ইজ অ্যান কম্পিটেন্ট প্রাইম মিনিস্টার, শেখ হাসিনা যে একজন যোগ্য প্রধানমন্ত্রী সবার জানা, সাবজেক্টের কাজ। আবার আমরা এই নাউন ক্লোজে দেখব, আমরা নাউন ক্লোজ কমপ্লেক্স সেন্টেন্স অবজেক্টের কাজ করবে, তো সেটা আমরা এই সেন্টেন্সের মাধ্যমে ক্লিয়ার করতে পারি। উই নো দ্যাট হি ইজ অ্যান অনেস্ট ম্যান। এখানে উই হচ্ছে সাবজেক্ট, নো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এর অবজেক্টের কাজ করতেছে দ্যাট হি ইজ অ্যান অনেস্ট ম্যান। এটা নিজে একটা ক্লোজ, আবার কমপ্লেক্স সেন্টেন্স এসে অবজেক্টের কাজ করতেছে। তো এই মোটামুটি ক্লোজ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তোমরা ক্লোজ সম্পর্কে আরো পড়াশোনা করো, বেশি করে পড়াশোনা করো, বিভিন্ন রেফারেন্স বই আছে, সেই রেফারেন্স বইগুলো থেকে তোমরা ফ্রেজ এবং ক্লোজ সম্পর্কে আরো ডিটেলস পড়াশোনা করো। তোমাদের শুধুমাত্র কমপ্লিটিং সেন্টেন্স না, তোমাদের ট্রান্সফরমেশন, তারপরে কানেক্টরস, অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো খুব সহজ হয়ে যাবে, যার জন্য ফ্রেজ এবং ক্লোজ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। তো তোমাকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে সাময়িক পরীক্ষা অনলাইনে হবে, এবং সেই সাময়িক পরীক্ষায় কোশ্চেন যেটা হবে, এটা আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে আমাদের যে চারটা গ্রামার আইটেমের কথা আমি মেনশন করলাম, এই চারটা গ্রামার আইটেম থেকে 20টা কোশ্চেন থাকবে, এক একটার চারটে করে অল্টারনেটিভ থাকবে। আর আমাদের যে ইউনিট 1 থেকে ইউনিট 5, এই 5টা ইউনিট, এই 5টা ইউনিট থেকে 30টা মাল্টিপল চয়েস থাকবে। এই মোটামুটি আমাদের এই 50টা মাল্টিপল চয়েস থেকে
কোশ্চেন থাকবে মাল্টিপল চয়েস, এবং এই 50টা কোশ্চেনের জন্য 50 মিনিট সময় থাকবে। আমি আশা করি তোমরা পরীক্ষা ভালো করবে, করোনাকালীন এই সময়ে নিজেকে সুরক্ষিত রাখবে, পরিবারকে সুরক্ষিত রাখবে, এবং সময় নষ্ট করবে না, পড়াশোনা করবে। তোমাদের সাথে আমার দেখা হবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।